এটা হচ্ছে এমন একটা সিকিউরিটি সিস্টেম যে সামনে দেখতে পাচ্ছেন লেজার সিকিউরিটি এটাকে বলা হয়, লেজার সিকিউরিটি। এটার সামনে দিয়ে যখন কোনো মানুষ প্রবেশ করবে তখন এখানে অ্যালার্ম বাজতে শুরু হবে। তো এখন যদি কোনো মানুষ বা কেউ যদি এই যে এখানে যে সেন্সরটা রয়েছে এর সামনে দিয়ে যদি প্রবেশ করে তখনই এখানে কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। এক্ষেত্রে আমরা তখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা বড় বড় প্রতিষ্ঠান এটা ব্যবহার করব, আমরা বুঝতে পারবো যে না আমাদের প্রতিষ্ঠানে কেউ আসতেছে, সিকিউরিটি হিসেবে আমরা এখানে ব্যবহার করতে পারি। আর এটা হচ্ছে রেইন অ্যালার্ম, এটা সম্পর্কে দেখাচ্ছি।